মীর কাসেম, তুমি এ কি করছো মীর কাসেম? মহারাজ, একদিন রানী রাজ লক্ষ্মী এই হাতিয়ার আমার কোটি দেশে বেঁধে দিয়েছিল। রানী রাজ লক্ষ্মীর মৃত্যুর সময় তার দেওয়া প্রতিশ্রুতি আমি আমি রক্ষা করতে পারিনি মহারাজ। মুসলিম হয়ে ওয়াদা রক্ষা করতে যখন পারিনি, তাই আমার মতো অক্ষম সেনাপতির কোটি দেশে এই শাহী তলোয়ার শোভা পায় না মহারাজ। আপনাদের দেওয়া শাহী তলোয়ার আপনার পদতলে রেখে আপনার গোলামি থেকে এই মুসলিম চিরদিনের জন্য চলে যাচ্ছে মহারাজ। সেনাপতি মীর কাসেম, মহারাজ, তোমরা যদি সবাই চলে যাও, আমি কি নিয়ে থাকিব? কেন মহারাজ? কি নিয়ে থাকিব? আপনার তো অনেক আছে মহারাজ। আপনি এই ধর্মপুর রাজ্যের রাজা, আপনার পাশে রয়েছে এই ধর্মপুরের রাজ সিংহাসন, আপনার বাম পাশে রয়েছে ছোট রানী চন্দ্রা দেবী, আপনার ডান পাশে রয়েছে কোচক্রী মন্ত্রী জং বাহাদুর, আপনার ধন দৌলত হিরে মুক্তা জহরাত কোনো কিছু অভাব নেই। শুধু এই মুসলিমের বুক থেকে হারিয়ে গেল তার দুটি হৃৎপিণ্ড। মহারাজ, যাবার পূর্বে আপনাকে একটি কথা বলে যাই মহারাজ। বলো সেনাপতি মীর কাসেম, তুমি আগ্রার কি সম্রাট বলবে? আগ্রার সম্রাট ছিল শাহজাহান। সে তার স্ত্রী মমতাজকে ভালোবেসে বিয়ে করেছিল। বিয়ের পর প্রতিশ্রুতি দিয়ে বলেছিল, মমতাজ, আমার আগে যদি তোমার মৃত্যু হয় তাহলে আগ্রার মাটিতে তোমার জন্য একটা বিশাল তাজমহল গড়ে তুলব। ওগো মহারাজ, সম্রাট শাহজাহান তার স্ত্রীর কাছে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করেছে, আগ্রার মাটিতে এক বিশাল তাজমহল গড়ে তুলেছে। ওগো মহারাজ, আপনিও তো বড় রানীর কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর সেই প্রতিশ্রুতি রক্ষা দেবে এই ধর্মপুর রাজপ্রাসাদে এমন একটা তাজমহল আপনি করেছেন যে তাজমহল আপনার বুক থেকে আপনার দুটি সন্তানকে কেড়ে নিল। এখনো সময় আছে এই তাজমহলটা ভেঙে তছনছ করে দিন, তা না হলে এই তাজমহল আপনার এই রাজ সিংহাসন গ্রাস করবে। অজান্তে যদি কোনো অন্যায় করে থাকি, কোনো অপরাধ করে থাকি মহারাজ, নিজ সন্তান ভেবে এই মুসলিমকে আপনি ক্ষমা করে দেবেন মহারাজ। মুসলিম আর কোনোদিন এই রাজপ্রাসাদে আসবে না, আপনার মুখ দর্শন করবে না, এই মুখ এই রাজ্যের কাউকে দেখাবো না। এই মুখ থেকে আপন দুলাল চলে গেছে, এই মুসলিম একা হয়ে গেছে মহারাজ। মীর কাসেম, মীর কাসেম, মহারাজ! চন্দ্রা, আমাকে একটু ধরো চন্দ্রা, আমি যে আর সহ্য করতে পারছি না চন্দ্রা। ভালো মানুষের ভাত নেই মহারাজ, আপনি সুবিচার করেছেন তো, তাই হয়তো আপনার শরীরটা খারাপ লাগছে। আপনি চলেন, আপনি অন্দরমহলে চলেন, আপনি একটু বিশ্রাম নেন। চন্দ্রা, তোমার আর আমার পথের কাঁটা একেবারে পরিষ্কার। হয়তো এতক্ষণে মাস্টার আপনার দুলালকে শিরচ্ছেদ করে
তার তাজা রক্ত এনে তোমাকে উপহার দেবে চন্দ্রা। দেবে তো দেবে, জানো চন্দ্রা, বলুন। স্বয়ম্বর সবাই যেদিন আমি তোমাকে দেখেছিলাম, তখন আমি কিন্তু তোমাকে মনে মনে একটু চেয়েছিলাম। জানো চন্দ্রা, কি তুমি ওদিন কি ভেবেছিলে? কি? আমিও তো চোখটা ফিরাতে পারিনি। আমি জানতাম চন্দ্রা, তুমি একদিন আগ্নেয়গিরি লাফার মতো জ্বলে উঠবে, আর আমি জল হস্তে বসে থাকবো তোমার সেই জ্বলে ওঠা আগুনটাকে নিভিয়ে দেওয়ার জন্য। জানো চন্দ্রা, ওই আপন দুলালের রক্ত এনে তোমাকে উপহার দেবে। আমি সেই রক্ত দিয়ে তোমার স্মৃতিতে সিঁদুর দিয়ে দেব। ইস, আর আমি সেই রক্ত দিয়ে তোমার পা দুটোকে, বলো তো কি করব? কি করবে? তোমার পা দুটোকে আমি একেবারে ধুয়ে মুছে সাফ করে আমার মাথার কেশ দিয়ে সেই পা দুখানা মুছিয়ে এই সিংহাসনটাকে, আমি জানতাম তুমি আমার সঙ্গে প্রতিশ্রুতি কোনোদিন ভঙ্গ করবে না চন্দ্রা। প্রশ্নই আসে না। তবে এখন তো সব ঝামেলা চুকে গিয়েছে, এখন তো আমরা একটু প্রেম প্রেম খেলতেই পারি না? অবশ্যই চন্দ্রা। তুমি তবে আমায় তুমি বিয়ের পর কোথায় নিয়ে যাবে? বিয়ের পর আমি তোমাকে হানিমুনে নিয়ে যাব। ওরে আমার জীবন নাই এ বন্ধু, তুমি প্রেমের মাঝি। আচ্ছা, যাই নদীতে লইয়া যাইবা, যাইতে আমি রাজি। এহকালের নদী বাইয়া ওই পরকালের নদী, সত্যি বলছি যাব আমি, লইয়া যাও গো যদি। সত্যি বলছি যাব আমি, লইয়া যাও গো যদি। আমার জীবন নাই হে বন্ধু, তুমি প্রেমের মাঝিও। যাই নদীতে লইয়া যাইবা, যাইতে আমি রাজি। এহকালের নদী পাইয়া পরকালের নদী, সত্যি বলছি যাব আমি, লইয়া যাও গো যদি। সত্যি বলছি যাব আমি, লইয়া যাও গো যদি।
তোমারই মুখখানি, এই মুখ দেখলে স্বর্গ দেখা হায় রে আমার জানি। দেখবো আমি সারা জনম তোমারই মুখখানি, ওই মুখ দেখলে স্বর্গ দেখা হায় রে আমার জানি। বুকের মাঝে প্রেমের নদী বইছে নিরবধি, সত্যি বলছি যাব আমি লইয়া যাও গো যদি, সত্যি বলছি যাব আমি লইয়া যাও গো যদি। আমার জীবন নাই হে বন্ধু তুমি প্রেমের মাঝি, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি। এ হকালের নদী ভাইয়া পরকালের নদী, সত্যি বলছি যাব আমি লইয়া যাও গো যদি, সত্যি বলছি যাব আমি লইয়া যাও গো যদি, সত্যি বলছি যাব আমি লইয়া যাও গো যদি। চন্দ্রা